ইন্টারনেট দুনিয়ায় আপনি প্রতি মুহূর্তে নতুন নতুন ঘটনা দেখে চলেছেন। আর আজকের ভিডিওতে আপনি এমনই কিছু দৃশ্য আর এমনই কিছু ঘটনা দেখতে চলেছেন যেগুলি ইন্টারনেট জগতে ভীষণভাবে সাড়া ফেলেছিল, যেগুলি দেখার পর আপনার মুখ থেকে একটি কথা বেরোবে, আরে এমনটা হয়। তার আগে বলবো, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। সবার প্রথমে এই মেয়ে দুটিকে দেখুন। এনারা লিফটের ভেতর হাসতে হাসতে নিজের পছন্দ মতো ডিজাইন তৈরি করছিল আর ভাবছিল কেউ জানতেই পারবে না যে তারা এমন কাজ করেছে, কিন্তু সিসিটিভি ক্যামেরা যে সব দেখছে। যদিও এই মেয়েটি সিসিটিভি ক্যামেরা দেখে নিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও শেষ রক্ষা হয়নি। এবার দেখুন এই কাপলদের, যাদের ওয়েডিং সেরিমনি চলছে, কিন্তু হঠাৎই বর চেয়ার ভেঙে খানিকটা ভেতরে চলে যান। কিন্তু এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট তার ইমপ্রেশন। এমন অপ্রস্তুত অবস্থাতেও তিনি বেশ শান্ত। দেখুন হাসতে হাসতে কিভাবে পা দোলাচ্ছেন, সত্যিই প্রশংসা করতেই হচ্ছে। এবার দেখুন এই ব্যক্তিকে, এবার দেখুন ইনি এগিয়ে যাচ্ছেন আর হঠাৎ পড়ে গেলেন। এরপর বিয়ের কোণে এবং পাদ্রী সরাসরি জলে। এই দিনটি এনার সত্যিই খুব খারাপ ছিল। এবার এই ভিডিওটি দেখুন। আপনি কি এখানে 6 ফুট দূরত্ব দেখতে পাচ্ছেন? আসলে বর্তমানে করোনার সিচুয়েশনের কথা মাথায় রেখে আমেরিকার একটি ব্যান্ড এইভাবে কনসার্টের সিদ্ধান্ত নিয়েছে। এখানে আপনি নিশ্চিন্তে কনসার্ট শুনতে যেতে পারেন, আপনার হেলথের কোনো ক্ষতিও হবে না। আর এই বাবলের মধ্যে অক্সিজেনেরও সুবন্দোবস্ত রয়েছে। এখানে মিউজিশিয়ান সহ সিঙ্গার সকলেই বাবলের মধ্যে থেকে পারফর্ম করে। এমনকি এই সিঙ্গারকে দেখুন, যিনি মাথার ওপর দাঁড়িয়ে পারফর্ম করছেন। সত্যি অদ্ভুত, অসাধারণ এই পরিকল্পনা। এবার এই ভিডিওটি দেখুন। এখানে আপনি দেখতে পাবেন একটি টিম হকি খেলছে, কিন্তু বল সম্পূর্ণ আগুনের একটি গোলা। আপনি কি খেলতে চাইবেন এমন বল দিয়ে? এবার দেখুন এই ভিডিওটি, যেখানে একজন মনস্টার একটি ব্রিজকে ধরে দাঁড়িয়ে আছে এবং সে মাথাও ঘোরাচ্ছে। না, এটি কোনো বাস্তব ঘটনা তো নয়, এমনকি কোনো ছবির দৃশ্যও নয়। এটি একজন ব্যক্তি তৈরি করে ইনস্টাগ্রামে শেয়ার করেছিলেন। তারপর ভিডিওটি ভীষণভাবে ভাইরাল হয়ে যায়। তবে ব্রিজটি কিন্তু আসল। এটি গোল্ডেন গেট ব্রিজ, যেটি রয়েছে সান ফ্রান্সিসকোতে। এবার দেখুন এই অদ্ভুত বেঞ্চটিকে। এর ওপর থাকা এমন ছুচালো পেরেকের মতো দণ্ড দেখে প্রথমে আপনার মনে হবে যে এটিকে কি আদৌ বসার জন্য বানানো হয়েছে নাকি দেখার জন্য, কারণ এখানে বসা তো সম্ভব নয়। আসলে এখানে বসতে হলে আপনাকে বেঞ্চে থাকা বক্সের ভেতর টাকা ফেলতে হবে, তারপর এটি অটোমেটিক্যালি বসার জন্য রেডি হয়ে যাবে। এই কাপলদের দেখুন, এরা একটি অসাধারণ পোজে ছবি তুলতে চেয়েছিল, কিন্তু বাস্তবে যা ঘটলো তা এতটাই আলাদা ছিল যে এই দৃশ্যটি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেল। কোথাও যাতায়াতের সময় ট্রেনের জানলার পাশে বসে বাইরের দৃশ্য তো আপনি দেখেছেন, কিন্তু সিঙ্গাপুরের ট্রেনে থাকা এমন ট্রান্সপারেন্ট জানলা কি আপনি দেখেছেন? আসলে ট্রেনগুলি যে স্থান দিয়ে যায় তার পাশে থাকা বিল্ডিংগুলির প্রাইভেসির কথা ভেবে এমন জানলা সম্পর্কে ভেবেছে সিঙ্গাপুর রেল। শুধু তাই নয়, সিঙ্গাপুরে আপনি এমন ডিজিটাল জানলাও দেখতে পাবেন। আসলে ট্রেনে বসা যাত্রীদের টাইম পাসের জন্য এরকম ব্যবস্থা করেছে সিঙ্গাপুর রেল। এবার এই ব্যক্তিকে দেখুন, যিনি সুন্দরভাবে ফোনে কথা বলছিলেন, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এনার সাথে এমন একটি ঘটনা ঘটবে যার ফলে তিনি ভাবতে বাধ্য হবেন যে আজ তিনি কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলেন। দেখুন, হঠাৎ করে এনার মতো সেম পোশাক পরা একজন এনার পাশ দিয়ে দৌড়ে বেরিয়ে যান, আর তার পেছনে তাড়া করা পুলিশ পোশাকের সেম কালার দেখে এনাকেই মারতে শুরু করে দেন। এবার এই ভিডিওটিতে আপনি যা দেখছেন সেটি ভুট্টা। আপনার বিশ্বাস না হলেও এটি সত্যি। এটি গ্লাস কর্ন নামে পরিচিত। আসলে বিরল প্রজাতির ভুট্টা এটি। এর এক একটি দানা রত্নের মতো, আর এগুলি অনেক কালারফুলও। একবার ভাবুন তো, এমন ভুট্টা পেলে সেগুলিকে কি আপনি খাবেন না ঘরে সাজিয়ে রাখবেন? এবার দেখুন এই আমটিকে। এটি একটি বিরল প্রজাতির আম, যেগুলিকে জাপানে বিশেষ পদ্ধতিতে ফলানো হয়, যার প্রতি কিলোর দাম $70, যা প্রায় 5,000 টাকার কাছাকাছি। তবে এই আমগুলিকে যারা টেস্ট করেছেন তারা বলেন এগুলি নাকি সাধারণ আমের থেকে 15 গুণ বেশি সুস্বাদু।
তবে আমার মতে এর 1 কিলো আম কেনার থেকে 50 কিলো নর্মাল আম কেনা বেশি বুদ্ধিমানের কাজ হবে। এবার দেখুন এই ভিডিওটি। বলতে পারবেন এগুলি কি? আসলে এগুলি মিলিয়ন মিলিয়ন কাঁকড়া এবং ডিম ফুটে বেরোনো কাঁকড়ার ছোট ছোট বাচ্চা। অক্টোবর থেকে নভেম্বর মাসের মাঝে 3 সপ্তাহ ধরে এমন দৃশ্য দেখা যায়। দৃশ্যটি অস্ট্রেলিয়ার ক্রিসমাস আইল্যান্ডের। ডিম পাড়ার সময় কাঁকড়াগুলি এইভাবে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেয়। এবার এই ভিডিওটিতে আপনি দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি একটি সোফার ওপর বসে আছে, যেটিকে দেখে মনে হচ্ছে যে সেটি শূন্যে ভাসছে, কিন্তু এটি আপনার চোখের ধোঁকা। আসলে সোফাটির নিচের অংশটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা দেখে যে কেউ ভাববে বোধহয় এটি শূন্যে ভাসছে। আর্টিস্টদের কাজ সত্যি অসাধারণ। যেমন দেখুন এই পেন্টারকে, ইনি প্রথমে ছবি আঁকেন, তারপর ছবিগুলিকে বাঁধাকপি, পিৎজা, স্ট্রবেরি দিয়ে এমনভাবে সাজিয়ে তোলেন যে সেগুলিকে দেখে যে কোনো মানুষ অবাক হয়ে যায়। আজকের ভিডিওতে আপাতত এই পর্যন্তই। আর আপনি যদি এখনো ভিডিওটি দেখছেন তাহলে আশা করব ভিডিওটি আপনার ভালো লেগেছে। তাই ভিডিওটিতে একটি লাইক করে মোটিভেশন বাড়াতে ভুলবেন না। আর এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।